প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আমাদের কিছু পাখি সেল হবে। পাখি পালক ইউটিউব চ্যানেলটা যারা যে যেখান থেকে দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ও পেজ দিয়ে দেখলে ফলো দিয়ে রাখবেন। তো যে যেখান থেকে দেখবেন অবশ্যই আশা করি সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। তো সর্বপ্রথমে আমরা কিছু আজকে আমাদের পাখি নিয়ে আসলাম যেগুলো সেল করার জন্য। তো আমরা এগুলো সেল করে থাকবো। তো যদি কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো সব আছে। তো আপনারা ওইখানে আমাদের সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে অবশ্যই যোগাযোগ করতে পারবেন খুব তাড়াতাড়ি। তো আমরা পাখিগুলো দেখাবো, এর দাম দর ও মিউটেশন গুলো বলবো। তো ইনশাল্লাহ আমরা ভিডিওটা শুরু করছি। সর্বপ্রথম আছে আমাদের কাছে এখানে 4 পিস র্যাম্বো, ঠিক আছে। তো এগুলো হলো পেয়ার, আর দুইটা মেল আছে সিঙ্গেল র্যাম্বো মিউটেশনের, এগুলো অরিজিনাল র্যাম্বো মিউটেশনের আর কি। আর এখানে যে দুইটা পেয়ার আছে এগুলো হলো ড্রায়োলেট বলা হয় এগুলোকে। তো এই পেয়ার গুলো যদি কেউ নিতে চান 1000 টাকা করে পার পেয়ার পড়বে। আর এই নর দুইটা যে কোনো কেউ নিতে চাইলে 500 করে পড়বে পিস। তো অবশ্যই যাদের দরকার হবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো তারপরে আমাদের আরো কিছু কালেকশন আছে, তো দেখাবো। তারপর আমরা একেবারেই যেটা বাজারে খুবই কমও পাওয়া যায় আবার অ্যাভেলেবেল পাওয়া যায় এখন ধরতে গেলে, কিন্তু যেটা অ্যাভেলেবেল পাওয়া যায় না সেটা হলো আমাদের ফ্যালো। এই যে আপনারা ফ্যালো দেখছেন, ফ্যালোটা কিন্তু অ্যাভেলেবেল এখন বাজারে না। তো আমাদের কাছে এটা হলো আপনার নিউ অ্যাডাল্ট পেয়ার ফ্যালো। তো ফ্যালো পেয়ারটা যদি কেউ নিতে চান আপনাদের জন্য, এই পেয়ারটা যদি নিতে চান তাহলে অবশ্যই 800 টাকা রাখবে। এবং আমাদের কাছে অরিজিনালি লুটিনো যেটা, সেটা হলো আপনার এই যে মার্বেল চোখের লুটিনো বা আমরা চোখের রিং আলার লুটিনো আছে কিছু। তো ওগুলো নিতে চাইলেও দেওয়া যাবে এবং মার্বেল চোখের লুটিনো দেওয়া যাবে। আমাদের কাছে একজনের এখানে রানিং একটা পেয়ার আছে, রানিং মাস্টার পেয়ার। তো লুটিনো পেয়ারটা যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে আরো লুটিনো আছে, তো আমরা তখন তাদের দামগুলো বলে দিব লুটিনোর। আর এখন কিছু দেখতে পাচ্ছেন এলবিনো, সাদা এলবিনো, যেটা একেবারে দবদবে সাদা, যেটার ভিতর কোনো কালার মিক্স নাই, একেবারে ফুল সাদা। এদের চোখগুলো খুবই লাল টকটকে, ঠিক আছে। দেখতে পারবেন যদি কারো নেন তাহলে সেক্ষেত্রে নেওয়ার পর দেখতে পারবেন, বা আমাদের এখান থেকেও চাইলে দেখতে পারবেন। এগুলো খুবই একেবারেই সাদা। বাট এগুলো যদি কেউ নিতে চান এখান থেকে যে কোনো পেয়ার নিলে 1000 টাকা রাখবো। তো দাম দর করলে হয়তো কিছু কমও দিতে পারি ইনশাল্লাহ। তারপরে তারপরে এখানে আমাদের আরো দুইটা পেয়ার আছে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালারফুল পেয়ার গুলো। বাট অনেকেই কালারফুল এক কালারের যে পেয়ার গুলো খুঁজেন, তো আমাদের এখান থেকে পেয়ার গুলো নিতে পারেন। আমাদের এখান থেকে যে কোনো পেয়ার নিলে আমরা ফিক্সড 800 টাকা করে রাখবো। এখান থেকে যে কোনো পেয়ার নিতে চাইলে 800 টাকা রাখবো, ঠিক আছে। তো আপনাদের যদি প্রয়োজন হয় আমাদের এখান থেকে যে কোনো পেয়ার নিতে চাইলে অবশ্যই নিতে পারবেন। একটা স্ক্রিনশট দিবেন, তাহলে ইনশাল্লাহ আমাদের এখান থেকে যে কোনো পেয়ার চাইলে অবশ্যই যে কেউ নিতে পারবেন। এটা 800 টাকা হলে পেয়ার নিতে পারবেন ফিক্সড। তো এখানে আপনার খুব কালারফুল সবুজ কালারের কিছু পাখি আছে, খুব সুন্দর মিউটেশন, এগুলোরও ক্লাসিকের ভিতর খুব সুন্দর একটা কালার। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই যে এটার সাথে এটার পেয়ার, এই যে এই দুইটা এক পেয়ার, এই দুইটা এক পেয়ার, আর এই দুইটা হলো এক পেয়ার, এগুলো হলো রানিং পেয়ার। তো যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে। যেই কোনো পেয়ার নিলে একদম 800 টাকা, ঠিক আছে। ডেলিভারি সম্পূর্ণ আপনাদের খরচ, কারণ আমরা বিভিন্ন জায়গা থেকে ফোন দেয়, ডেলিভারি গুলো সম্পূর্ণ আপনাদের খরচা। আর একটা কথা বলে রাখি, যে কোনো গাড়ি আমাদের এখানে থেকে যদি গাবতলী থেকে ছাড়ে সেই ক্ষেত্রে আমাদের ডেলিভারি চার্জ হবে 300 টাকা। আর যদি গাবতলী ছাড়া সায়দাবাদ, মহাখালী বা গাবতলী এরিয়ার বাইরে যদি কোনো বাস যেয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে যে ক্যারিং খরচ হয় সেটা আপনাদের দিতে হবে। যদি এরকম হয় তাহলে আমাদের অবশ্যই যোগাযোগ করবেন, আমরা অবশ্যই দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। তো এখান থেকে যে কোনো পেয়ার নিতে চাইলে নিতে পারবেন অবশ্যই যে কোনো সময়। তো শুধু স্ক্রিনশটটা দিয়ে রাখবেন, যদি আমার কাছে থাকে অবশ্যই সেই সময় আপনাদের দিয়ে দেব, যে কোনো সময় নক দিবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কাছে আরো কিছু কালেকশন আছে। তো এখানে আছে হলো পাইট।
দুইটা পাইট আছে হোয়াইট, যে দুইটা দেখতেছেন এই দুইটা হলো একটা পাইটের মিউটেশন। তো পাইট আমাদের কাছে আরো আছে, আমাদের খাঁচায় এখন আনি নাই, জাস্ট এই পেয়ারটাই আনলাম দেখানোর জন্য। আরো অনেক সুন্দর সুন্দর কালার আছে পাইটের। তো যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই এই পাইট গুলো নিতে পারবেন, খুবই কম প্রাইসে দেওয়ার চেষ্টা করছি আমরা, মাত্র 1200 টাকা পেয়ার। এই পাইট গুলোর পেয়ার চাচ্ছে আমরা মাত্র 1200 টাকা। তো এটা মাস্টার্ড পেয়ার, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন খুব কালারফুল এবং বিগ সাইজের পাইট। তো এইটার সাথে হলো এইটার পেয়ার, দেখতে পাচ্ছেন এই যে সেম কালারের যে দুইটা পাখি পেয়ার, এই যে সেম কালারের যে দুইটা পেয়ার পাখি, এই দুইটা চাচ্ছে আমরা 800 টাকা পেয়ার, ঠিক আছে। আর এই পেয়ারটাও চাচ্ছে 800 টাকা, এই যে। তো এখান থেকে যে কোনো পেয়ার নিলে অবশ্যই স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা দেওয়ার চেষ্টা করব এবং খুব ভালোভাবে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ডেলিভারি ভিডিওগুলো এইটার ভিতরে পেয়ে যাবেন, আমরা এখানেই অ্যাড করে দিব এই ডেলিভারি যে ভিডিওগুলো আমরা দিয়ে থাকি, তো এগুলো এটার ভিতরে পাবেন। তো আমাদের সর্বশেষ আকর্ষণ যেটা যেটা ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারবেন, আমাদের শেষ আকর্ষণ হলো কিছু জেপি কালেকশন আছে আমাদের কাছে, বাট এখানে তার ভিতরে আছে একটা ইংলিশ, দেখতে পাচ্ছেন সামনে যে বড় বিগ সাইজের ইংলিশ, এখানে সবগুলোর সাথে রাখার কারণে দেখতে পারতেছেন না, বাট এই সাইজটা কিন্তু ইংলিশের বিশাল সাইজের ইংলিশ। তো খুব ভালো একটা মিউটেশনের ইংলিশ এটা। তো আপনারা যারা চেনেন তারা দেখতে পারবেন ইংলিশটা। তো আরেকটা পাখি আছে আমাদের কাছে পাইট, এই যে পাইটটা একটু দেখাও, এই যে পাইট, এই যে গ্রিন কালারের ভিতরে যে পাইটটা আছে, এই পাইটটাও কিন্তু একটা হাই মিউটেশনের পাখি। তো আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং পাইটের একটা টাপ মাদি আছে, ফিমেল আছে,